অতিথি পাখিগুলো দেখে নিচ্ছি। দেখুন আপনারা কত সুন্দর অতিথি পাখিগুলো। এখানে মুরব্বী একজন এসে খাবার দিচ্ছেন, আর অতিথি পাখিগুলো সে খাবারগুলো লুফে নিচ্ছে। দেখুন কেমন আনন্দের, মানে তারা খাবার পাচ্ছে, তো ওদের মধ্যে একটা আনন্দ বিরাজ করছে। তারা খুবই খুশি খাবারগুলো পেয়ে। ওই দিক থেকে মাছ কিছু খাবার খাচ্ছে, আবার করে ওই অতিথি পাখিগুলো খাবার খাচ্ছে। অধিক শীতকালের এরিয়া থেকে যেখানে এসব গরম প্রধান দেশে যেখানে শীতের পরিমাণ কম থাকে সেখানে তাদেরকে দেখা যায় খুব বেশি। দেখুন অতিথি পাখিগুলো এখন ওখানে বসে আছে, খাবার মোটামুটি শেষ হয়ে গেছে। তারা যায় গেছেন, আমি আসলে কোনো খাবার আনতে পারিনি, আনি নাই।